আজকে সন্ধ্যে থেকে মনটা একটু পরোটা পরোটা করছিল, তাই সুইগিতে বসে বসে অফার খুঁজছিলাম। তো সুইগিতে অফার পাওয়াতে দেখলাম পেটুক থেকে এরকম লাচ্ছা পরোটা আর চিলি চিকেন কম্বো। ঠিক আছে, এটা নিয়ে নিলাম। আর তার সাথে 2 পিস আরও তোমার লাচ্ছা পরোটা নিয়ে নিয়েছিলাম। এবার সব মিলিয়ে ওই 2 পিস লাচ্ছা পরোটা প্লাস আরও 2টো লাচ্ছা পরোটা, টোটাল 4টে লাচ্ছা পরোটা, এই 4 পিস চিলি চিকেন দিয়ে আমার বিল অ্যামাউন্ট পড়েছিল 130 টাকা টোটাল, সব ছাড় ঠাড় দিয়ে। তো যাই হোক, এখানে নিয়ে নিয়েছিলাম। পেটুক থেকে এসেছিলো, ডেলিভারি দিয়ে গেছে আধ ঘন্টার মধ্যেই। তো চিলি চিকেনটা বেশ ঠিকঠাকই ছিল, কিন্তু পরোটাটা একটু একটু মোটা ছিল, মানে আর একটু সফট হতে পারতো। খেতে বেশ ভালোই লাগছিলো, মুচমুচে ছিল বেশ লাচ্ছা পরোটা। চিলি চিকেনের সাথে তো খেতে বেশ ভালোই লাগে। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো একবার। ঠিকঠাক আছে, রেকমেন্ড করা যাবে, খেয়ে দেখতে পারো। পরোটাটা একটু সফট হতে পারতো, তাহলে আরও জমে যেত জিনিসটা, আর একটু গরম গরম আরও হলে ভালো লাগতো। তো চলো, টাটা বাই, সাবস্ক্রাইব করো।